হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন আমাদের কম্পিউটারে কাজ করি এবং অনেক সময় আমাদের কম্পিউটারটি স্লো হয়ে যায় অথবা বিভিন্ন নানান ইস্যুর কারণে আমরা কিন্তু আমাদের কম্পিউটারে RAM পরিবর্তন করতে হয়। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার কম্পিউটারে RAM পরিবর্তন করবেন। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে তাতে ক্লিক করুন আমাদের ভিডিও সবার আগে পেতে। সো এটা হচ্ছে আমার সিপিইউটি এবং আমি যদি এখন দেখি যে বর্তমানে আমার এই সিপিইউটিতে কি পরিমাণ র্যাম আছে, আমি রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করে দেখতে পারবেন যে আপনারা আমার এই সিপিইউটিতে রাইট নাও 12 জিবি র্যাম আছে এবং আমি চাচ্ছি যে এটা র্যামটিকে আপগ্রেড করব। আমি চাচ্ছি কি এটাকে 32 জিবি করবো। সো সেই কাজটি করার জন্য অবশ্যই আমি এখন আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে আপনি আপনার কম্পিউটারের র্যামটি আপগ্রেড করবেন। সো প্রথমত অবভিয়াসলি আমি আমার কম্পিউটারকে পাওয়ার অফ করে নেব এবং পাওয়ার অফ করার পর আমি আমার এই সিপিইউটির যে ব্যাক সাইড কভারটি সেটা ওপেন করবো অ্যান্ড অ্যাকসেপ্ট কাজগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো এখন আমি আমার সিপিইউটি এখানে যে ব্যাক সাইড কভারটি আছে সেটা আমি ওপেন করবো। নর্মালি আপনারা কমবে সবাই জানেন যে কীভাবে এটাকে ওপেন করতে হয়। অ্যান্ড দেন আপনি পেয়ে যাবেন আপনার সিপিইউটির মধ্যে যে র্যাম স্লটগুলো আছে সেগুলো এখানে দেখাবে। সো এখানে আমার এই সিপিইউটিতে টোটাল 4টি স্লট আছে। এখন আমি এই র্যামগুলোকে খুলে আমি নতুন র্যামগুলো অ্যাড করব, যেখানে কিনা একটি র্যাম হচ্ছে আপনার 8 জিবি করে। সো আমি যদি 8 আর 16 32 মানে 4 আর 32 টোটাল এই 4টি র্যাম আমি এখানে অ্যাড করব, যেখানে একটি 8 জিবি করে। সো আমি পুরনো যে র্যামগুলো আছে সেগুলোকে আমি খুলে নিচ্ছি। তো অলরেডি আমি সবগুলো র্যাম কিন্তু আমার সিপিইউ থেকে খুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার এই নতুন র্যামগুলোকে এখানে অ্যাড করবো। সো আমি এখানে যে বক্সগুলো আছে সেগুলো এক এক করে খুলে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে বোথ অল 8 জিবি এক একটা এবং DDR3, এবং যেখানে কিনা আমার পুরনো র্যামগুলো ছিল একটি 4 জিবি এবং যেটি কিনা DDR3। সো আমি এখন এগুলোকে চেঞ্জ করে নতুন র্যামগুলো অ্যাড করবো এক এক করে। সো এখন আমি এক এক করে আমার সবগুলো নতুন র্যাম এখানে অ্যাড করে দিব। জাস্ট এভাবে খুব সহজে দেখবেন যে আপনার এখানে একটি জায়গা আছে যেখানে কিনা আপনার এই যে র্যামটি এই মাঝামাঝি রাখতে হবে। সো আমি এক এক করে দেখছি এটা কোথায় প্লেসমেন্ট করতেছে। সো এভাবে রেখে দিয়ে আপনাকে জাস্ট এই যে ক্লিপগুলো সেগুলোকে আপনি ক্লোজ করবেন না, আপনি জাস্ট দুই সাইডে পুশ করবেন এবং দেখতে পাবেন যে অটোমেটিক ক্লিপগুলো ক্লোজ হয়ে যাবে দুই সাইড থেকে। সো আমি জাস্ট এভাবে পুশ করলাম, দেখতে পাচ্ছেন অটোমেটিক দুই সাইড থেকে কিন্তু এটা লেগে গেছে। এভাবে আমি সেমভাবে বাকি র্যামগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। সো ফাইনালি আমি আমার এই সিপিইউটিতে টোটাল 4টি র্যাম অ্যাড করছি, কিনা একটি 8 জিবি করে। সো আমার টোটাল যে 4টি স্লট ছিল সবগুলো স্লটে আমি অলরেডি 4টি র্যাম অ্যাড করে ফেলছি। এখন আমি জাস্ট নর্মালি আমি আমার কভারটি ক্লোজ করবো অ্যান্ড দেন আমি আমার সিপিইউ চালু করে দেখবো যে আমার সিপিইউটিতে এক্স্যাক্টলি অ্যাপিয়ার করছে কিনা এই 32 জিবি র্যাম। সো অলরেডি আমি আমার সিপিইউটি এখানে কানেক্ট করেছি এবং দেন আমি আমার কম্পিউটারটিকে পাওয়ার অন করব। পাওয়ার অন হয়েছে এবং আমি এখন দেখি যে আমার এখানে এটাকে স্টার্ট আপ হচ্ছে এবং দেন দেখাবো আপনাদেরকে আদৌ কি এটার মধ্যে 32 জিবি অ্যাপিয়ার করছে কিনা। যখন আপনি আপনার সিপিইউতে র্যাম চেঞ্জ করবেন তখন কিন্তু আপনাকে এরকম একটি ওয়ার্নিং মেসেজ দেখাবে, যেখানে কিন্তু দেখাবে অ্যালার্ট দ্য অ্যামাউন্ট অফ সিস্টেম মেমোরি হ্যাজ চেঞ্জ। দ্যাট মিনস আপনার কম্পিউটারে কেউ একজন হাত দিয়েছে এবং আপনার সিস্টেম মেমোরি চেঞ্জ করছে। সো আপনি যদি অনার হয়ে থাকুন ব্যাকসাইডটা অবভিয়াসলি আপনাকে এখানে টু কন্টিনিউ প্রেস ওয়ান। সো আপনি আপনার কিবোর্ড দিয়ে জাস্ট F1 চাপবেন। সো আমি আমার কিবোর্ড দিয়ে F1 প্রেস করছি এবং দেখি যে এটা স্টার্ট আপ হয় কিনা প্রপারলিভাবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে স্টার্ট আপ হচ্ছে এবং আমি আশা করি কোনো ধরনের ইস্যুস হবে না। সো অলরেডি আমার সিপিইউটি স্টার্ট আপ হয়ে গেছে। এখন যদি আমি দিস পিসিতে ক্লিক করি, এখানে গিয়ে প্রপার্টিসে ক্লিক করি, অ্যাকচুয়ালি দেখিনি যে আদৌ আমার র্যামটি ইনস্টল হয়েছে কিনা প্রপারলিভাবে বা আদৌ কি অ্যাপিয়ার করছে কিনা। সো আমি অপেক্ষা করছি। সো দেখতে পাচ্ছেন যে এখানে আমার সিপিইউটিতে দেখাচ্ছে যে আমার রাইট নাও যে র্যাম একটু আগে যে ছিল 12 জিবি এখন দেখাচ্ছে সেটা 32 জিবি। সো এভাবে খুব সহজে আপনি চাইলে আপনার
সিপিইউর র্যামটি পরিবর্তন করতে পারেন। এবং আপনি যদি না জেনে থাকেন যে আপনার কম্পিউটারে কোন সিরিজের র্যাম আছে বা আপনার কম্পিউটারে কয়টি স্লট আছে উইদাউট আপনার পিসিটি খোলা আছে, তাহলে আপনি চাইলে আমার এন্ড স্ক্রিনে বা কার্ডে অনেক ভিডিও দেওয়া আছে এই রিলেটেড বিভিন্ন ভিডিও, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও। সি ইউ নেক্সট ওয়ান। পিস।